inspired by thirst, I'm inspired by worth. I desire your worst, so you can just hide while I work. I ain't tired, you first. I'll write a second, third verse about the lies you go disperse. You never did shit, I know it hurts, but something deep inside won't let me quit. I swear that I'm inspired by all this shit. আসসালামু আলাইকুম সবাইকে। এএস মোটরস থেকে আছি আমি শারমিন আক্তার সোমা। ঈদে কিন্তু অফার আছে প্রত্যেকটা বাইকের উপরে, তো আপনাদেরকে সেই অফারটাই মনে করিয়ে দেব, জানিয়ে দেব কোন বাইকে কত টাকা ডিসকাউন্ট আছে। ফার্স্টেই চলে যাব এফজেডএস ভার্সন 2 বাইকটার কাছে। ভার্সন 2 বাইকটা দুইটা কালার হয়, আরমাডা ব্লু কালার অ্যান্ড ডার্ক নাইট ব্ল্যাক কালার। দুইটা কালারই কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের শোরুমে আসলেই। এবং ভার্সন 2 বাইকের প্রাইস 2,33,000 টাকা, 8,500 টাকা ডিসকাউন্টে আপনারা পেয়ে যাচ্ছেন 2,24,500 টাকা। ডাবল ডিস্ক পেয়ে যাচ্ছেন এবং 150 সিসির এফআই ইঞ্জিন পেয়ে যাচ্ছেন। মনোক্রস সাসপেনশন এবং ফুয়েল ক্যাপাসিটি 12 লিটার পাচ্ছেন। ফেজার বাইকটা দুইটা কালার হয়, বার্নিং রেড কালার এবং মিডনাইট ব্ল্যাক কালার। দুইটা কালারই কিন্তু গর্জিয়াস, যারা ম্যাট কালার পছন্দ করেন না তাদের জন্য কিন্তু পারফেক্ট ফেজার বাইকটি, এবং লংয়ে যাওয়ার জন্যও কিন্তু পারফেক্ট। ফেজার বাইকটার প্রাইস 2,99,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন আপনারা। ঈদ স্পেশাল অফার 2,94,000 টাকায় কিন্তু ফেজার বাইকটা পারচেস করতে পারছেন। ইয়াং জেনারেশনের কিন্তু ক্রাশ R15 ভার্সন 3 বাইকটা, এই বাইকটা কিন্তু তিনটা কালার হয়, মূলত ব্লু কালারটা ডিসপ্লে করা আছে। সো এই বাইকটার ফিচার্স আপনারা সবাই জানেন, তারপরেও বলে দিচ্ছি। 155 সিসি এয়ারকুল 4 স্ট্রোক 4 ভালভ ইঞ্জিন এবং ভিভিটা 8,000 কিলো রান করার পরে অ্যাক্টিভ হয়ে যাবে, এবং বিআই ফাংশনাল এলইডি হেডলাইট, নেগেটিভ এলসিডি ডিসপ্লে, অ্যাসিস অ্যান্ড স্লিপার ক্লাস। এবং বাইকটার প্রাইস কিন্তু ঈদে আপনারা 4,85,000 টাকা বাইকের প্রাইস, এবং 10,000 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন 4,75,000 টাকা। এফজেডএস ভার্সন 3 স্পেশাল এডিশন ভিনটেজ গ্রিন কালার বাইকটার কাছে আছে। এই বাইকটার রেগুলার প্রাইস 2,62,500 টাকা, এবং ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন আপনারা 9,000 টাকা। ডিসকাউন্টের প্রাইস আসছে 2,53,500 টাকা। বাইকটা কিন্তু সিঙ্গেল চ্যানেল এবিএস এবং ডাবল ডিস্ক। ফ্রন্টে চাকা পেয়ে যাচ্ছেন 80/100 এবং রেয়ারে চাকা পাচ্ছেন 140/60, এবং ফুয়েল ক্যাপাসিটি 13 লিটার পেয়ে যাবেন। 150 সিসির এফআই ইঞ্জিন, এবং কালারটাও কিন্তু আনকমন একটি কালার। যারা আনকমন একটি বাইক পারচেস করতে চান তারা কিন্তু এই বাইকটা পারচেস করে নিতে পারবেন। স্যালুটো বাইকের কাছে চলে এসেছি। যারা বাজেট ফ্রেন্ডলি একটি বাইক পারচেস করতে চান তারা কিন্তু স্যালুটো বাইক পারচেস করে নিতে পারবেন। স্যালুটো বাইক কিন্তু দুইটা কালার হয়, আরমাডা ব্লু কালার এবং ম্যাট গ্রিন কালার। দুইটি ভেরিয়েন্টে আছে, ইউবিএস অ্যান্ড নন ইউবিএস। তো ইউবিএস বাইকটার প্রাইস 1,47,000 টাকা, এবং নন ইউবিএস বাইকটার প্রাইস 1,40,000 টাকা, এবং 125 সিসির এয়ারকুলড ইঞ্জিন। ফ্রন্টের চাকা পেয়ে যাচ্ছেন 80/100 এবং রেয়ারের চাকাও 80/100 পেয়ে যাচ্ছেন। সিঙ্গেল ডিস্ক পাচ্ছেন এবং ড্রাম ব্রেক পাচ্ছেন। ডিলাক্স বাইকটা কিন্তু তিনটা কালার হয়, ম্যাজিস্ট্রেট রেড কালার, ব্ল্যাক এবং গ্রে কালার। তিনটা কালারে কিন্তু গর্জিয়াস এবং অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা আমাদের শোরুমে আসলে। এবং ডিলাক্স বাইকটার প্রাইস 2,70,000 টাকা, এবং 3,000 টাকা ডিসকাউন্ট অফার পেয়ে যাচ্ছেন আপনারা। সো 2,67,000 টাকায় কিন্তু ডিলাক্স বাইকটা আপনারা পারচেস করে নিতে পারছেন। এখন আছে এফজেডএস ভার্সন 3 বাইকটার কাছে। এই বাইকটা কিন্তু তিনটা কালার হয়, ম্যাট ব্লু, ম্যাট রেড এবং ম্যাট ব্ল্যাক কালার। তিনটা কালারে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন, এবং ঈদে স্পেশাল অফার পাচ্ছেন 8,500 টাকা ডিসকাউন্ট। বাইকের প্রাইস 2,62,500 টাকা, এবং 8,500 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন 2,54,000 টাকায়। এবং ফিচার্সটা বলে দিই, 150 সিসির এফআই ইঞ্জিন, সিঙ্গেল চ্যানেল এবিএস প্লাস ডাবল ডিস্ক পাচ্ছেন, ব্রেকিং এবং এলইডি হেডলাইট পাচ্ছেন, ফুয়েল ক্যাপাসিটি 13 লিটার এবং ফ্যামিলি সিট পেয়ে যাচ্ছেন। পিছন সাইডে মনোক্রস সাসপেনশন পাচ্ছেন। এবার চলে এসেছে MT-15 ভার্সন 1 বাইকটার কাছে। এই বাইকটা দুইটা কালার হয়, ব্লু অ্যান্ড ব্ল্যাক। ব্ল্যাক কালারটা কিন্তু শোকেসিং করা আছে। এই বাইকটার প্রাইস 4,30,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন আপনারা। 4,28,000 টাকায় কিন্তু MT-15 বাইকটা আপনারা পারচেস করতে পারছেন। এবং এই বাইকটার কিছু ফিচার্স বলে দিই, বিআই ফাংশনাল এলইডি হেডলাইট, এবং R15 এর নেকেড ভার্সন MT-15, এবং নেগেটিভ এলসিডি ডিসপ্লে, অ্যাসিস অ্যান্ড স্লিপার ক্লাস, এবং ফুয়েল ক্যাপাসিটি 11 লিটার, 155 সিসি 4 স্ট্রোক 4 ভালভ ইঞ্জিন, এবং মনোক্রস সাসপেনশন পেয়ে যাচ্ছেন। 145 ঝাউতলা মজমপুর রোড, শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের সামনে। যারা শিক্ষা প্রকৌশল অধিদপ্তর চেনেন না তারা কিন্তু কুষ্টিয়া জেলা স্কুলের সামনে আসলে আমাদের এএস মোটরসকে পেয়ে যাবেন।